হাই ফ্রেন্ডস, চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেহিকলস টয়েস নিয়ে আসছে। আমি চলে আসলাম। আমি তোমাদেরকে প্রথমেই দেখাতে চাই, দেখো এটি কি। ওয়াও, একটি ক্যাকটাস ট্রি তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। খুবই সুন্দর এই ক্যাকটাস ট্রিটি। ওয়াও, একটি সুন্দর ক্যাকটাস ট্রি কিন্তু তোমরা আমার হাতে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটি কিন্তু সম্পূর্ণ রাবারের তৈরি করা, খুবই সুন্দর লাগছে দেখতে। ওয়াও, ঠিক আমরা এখানে দেখে ফেললাম, এটা আমরা রেখে দিই। এরপরে আমাদের কাছে আছে একটি নতুন বাস। ওয়াও, সম্পূর্ণ নতুন আকর্ষণীয় একটি বাস কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা। ওয়াও, কত সুন্দর এই বাসটি দেখো। সোহাগ এসি গ্রিন লাইন বাসের মতো দেখতে। উপরের অংশটি কিন্তু দারুণ করা হয়েছে। সামনের আয়নাগুলোও দেখো কত সুন্দর করে তৈরি করা হয়েছে এটা। ওয়াও, একটি ব্র্যান্ড নিউ টয়েস 6 চাকা বিশিষ্ট একটি সুপার এসি বাস কিন্তু আমরা দেখে ফেললাম বন্ধুরা। কত সুন্দর এই বাসটি, সম্পূর্ণ নীল কালারের এবং এর হুইলসগুলো কমলা রঙের। নিচের অংশটি সম্পূর্ণ কালো করা হয়েছে এতে। উপরের অংশটিও কিন্তু বেশ দারুণ। ওয়াও, এটা আমরা রেখে দিই। এরপর আমাদের কাছে আছে এই টয়েসটি। ওয়াও, এটি একটি ব্র্যান্ড নিউ টয়েস। সুন্দর একটি ব্র্যান্ড নিউ টয়েস আমরা দেখে ফেললাম, এটি আমরা রেখে দিই। এরপর আমাদের কাছে এই পাশে আছে একটি মিনি প্রাইভেট কার, সুপার ডুপার মিনি প্রাইভেট কার। ওয়াও, এটি আমরা দেখে ফেললাম, এখানে রেখে দিই। এরপরে আমাদের কাছে আছে এই টয়েসটি। একটি কন্টেইনার ট্রাক কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওয়াও, এটি আমরা দেখে ফেললাম। এরপরে এখানে আছে একটি সুপার ডুপার ডাবল ডেকারের বাস। সুন্দর একটি বাস আমরা দেখে ফেললাম, কমলা রঙের। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি। বাই বাই।